আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য লাইভ একটি অসাধারণ অ্যাপ্লিকেশন শেয়ার করব। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করলে অনেক মজা পাবেন আপনার ডিসপ্লের মধ্যে। তো আমরা প্রথমে কথা না বাড়ি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিই। আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমাদেরকে এখানে সার্চ করতে হবে MIRA মিরা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন, এটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। যেখানে দেখতে পাচ্ছেন আপনারা টাচ দ্য স্ক্রিন টু জেনারেট শর্টিং পার্টিকুলার এটি কি লিখছে পার্টিসেল অ্যান্ড সাউন্ড, ঠিক আছে। তো এখানে দেখেন কত অনেক সুন্দর একটা অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর বাচ্চাদের জন্য খুবই মজার হবে, বাচ্চারা দেখলে অনেক মজা করতে পারবে। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনি ইনস্টল করে বাচ্চাদেরকে দেন, তো প্রথমে ইনস্টল করার পর আমরা যখন ওপেন করব, ওপেন করার পর আপনারা দেখতে পাবেন যে একটা অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে একটা সুন্দর লাইভ ওয়ালপেপারের মতো দেখাবে, আর সাথে সাথে সাউন্ড আসবে। আপনি ওখানে যখন টাচ করবেন অন্যরকম মজা পাবেন। তো বাচ্চারাও দেখলেও এটা বুঝতে পারবে। আর রাতের বেলা এটা নিয়ে খেলতে খুব মজা লাগে। সাউন্ডটাও খুব একদম যে আপনার ব্যাকগ্রাউন্ডে যেটা পিকচারের সাথে একদম ম্যাচ। দেখেন মনে হচ্ছে আপনি কোনো স্পেসে থাকবেন, এরকম মনে হয়। খুব দারুণ দেখতে। আপনার ডিসপ্লেটা যদি সুপার অ্যামোলেড হয় তাহলে কিন্তু আরও অনেক মজা পাবেন, এবং ডিসপ্লের ডেনসিটিটা যদি বেশি হয়, আপনার 600-এর উপর হয়, তাহলে আপনি আরও অনেক মজা করতে পারবেন। দেখেন আপনি যখন এখানে টাচ করবেন আরও অনেক মজা পাবেন। মনে হচ্ছে স্পেসশিপের কোনো কিছু এরকম মনে হবে। খুব দারুণ একটা। আর প্রত্যেকটা কালারগুলো এখানে চেঞ্জ হতে থাকবে, আলাদা আলাদা একটা একটা কালার আসবে। আমার কাছে খুব ভালো লাগে রাতের বেলা এটা নিয়ে, মানে খেলতে ভালো লাগে। এরকম অনেক সুন্দর একটা অ্যাপ্লিকেশান। বাচ্চাদেরকে দিলে হয়তো বা ওরা টাইম পাস করতে পারবে বা খেলতে পারবে ছোটো বাচ্চাদেরকে। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে, তারপর সাউন্ডটাও আস্তে আস্তে একটু ডিপ হতে থাকে। এখানে আপনি যখন টাইপ করবেন এরকম এই যে ইফেক্ট আকারে আসে এগুলা, দেখেন লাইট ইফেক্টের মতো। তো মজার একটা অ্যাপ্লিকেশান, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশান, বাচ্চাদেরকে খেলার জন্য দিতে পারেন। অনেক সময় বাচ্চারা বাসার মধ্যে যদি ডিস্টার্ব করে সেক্ষেত্রে এটা দিতে পারেন। এই অ্যাপ্লিকেশানটা অনেক মজা পাবেন, এবং বিশেষ করে রাতের বেলা যাদের কাছে সুপার অ্যামোলেড এবং ডিসপ্লে ডেনসিটি বেশি, হাই র্যাঙ্কের মোবাইল আছে, তারা ব্যবহার করলে অনেক মজা পাবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।